লেডিবাগের অর্থ হচ্ছে গুবরে পোকা। সেটার জন্য আমরা কি করব, প্রথমে এইভাবে একটা সার্কেল দিয়ে নিব। এভাবে একটা সার্কেল দেওয়া হয়ে গেলে, যেহেতু বলেছে একটা পাতার মধ্যে, তাহলে আগে আমরা পাতার ডালটা করে নিব। এরপর এইভাবে একটা পাতা এঁকে দেব। পাতা আঁকা হয়ে গেলে মুখের অংশটা এঁকে দেব। এইখানে চোখ, এইখানে চোখ, আর চোখের ঠিক নিচের অংশে একটু করে সাদা দিয়ে দেবে, ঠিক এরকম। মানে আমি আরেকটা করে লাইন টেনে দিলাম। এরপরে যেটা করবে, ঠিক বাঁকা করে এইভাবে একটা টান দাও। হয়ে গেলে এইভাবে একটা টান দিয়ে দাও। এরপরে যেটা করবে, এখান থেকে ডাবল করে একটা লাইন টেনে দাও। ডাবল লাইন টানা হয়ে গেলে এরপর পাতার ভাঁজটা এভাবে এঁকে দাও। ডাবল করে লাইন দিয়ে পাতার যে শেড থাকে সেটা এঁকে দাও। হয়ে গেল। এরপরে আমরা একটু বড় বড় গোল দিয়ে দিব। তোমরা এই লেডিবাগটা অলরেডি ক্রাফট ওয়ার্ক করেছো, নিশ্চয়ই এটা তোমাদের দেখে মনে পড়ে যাচ্ছে। এই গোলগুলো ছোট ছোট করে দিবে না, সবসময় একটু বড় করে দিবে, তাতে দেখতে অনেক সুন্দর দেখাবে। এরপরে কি করবে দেখো, প্রথমে রেড কালারটা নেবে। রেড কালারটা নিয়ে ঠিক আমি যেভাবে কালারটা দেখাচ্ছি তোমরা সেভাবেই করার চেষ্টা করবে। এটা তোমরা পেন্সিল কালার দিয়ে করলেই ভালো হয়, কারণ যেহেতু ছোট ছোট কিছু জায়গা আছে, প্যাস্টেল দিয়ে করতে গেলে হয়তো আউটলাইন বা আউটসাইডে চলে যেতে পারে। এইভাবে আমরা প্রথমেই রেড কালারটা দিয়ে নিব। সাইডে এভাবে রেড কালারটা দিয়ে নিব। কালারগুলো একটু মিশিয়ে মিশিয়ে দিবে, যেন সাদা সাদা ভাবটা না থাকে। এইভাবে রেড কালার দেওয়া হয়ে গেলে এরপর আমরা অরেঞ্জ কালারটা দিয়ে দেব। মুখের এই অংশটা অরেঞ্জ। ভালো মতো মিশিয়ে দিবে কালারটা।
এইভাবে মিশিয়ে দিবে। দেখো আমি সুন্দর মতো মিশিয়ে দিয়েছি। এবার যেটা করবে, পেন্সিল কালারের ব্ল্যাকটা নিয়ে এটা ব্ল্যাক করে দিবে। এখন কি করব, আমরা ইয়েলো কালারটা দিব। এইভাবে ইয়েলো কালারটা দিয়ে নেবে। এরপর পাতার কালারটা, পাতার কালারটা আমি প্যাস্টেল রং দিয়ে করব, তাতে করে একটু তাড়াতাড়ি হবে। প্রথমে পেস্ট টাইপের যে সবুজ কালারটা আছে সেইটা আগে দিয়ে নিতে হবে। নাম্বারটা হচ্ছে 16। এরপরে গ্রিন কালার, ডার্ক গ্রিন। এটা চাইলে তোমরা পেন্সিল কালার দিয়েও করে ফেলতে পারো। ডার্ক গ্রিন দেওয়া হয়ে গেলে এরপর একটু নেভি ব্লু কালার। এরপর লাইট গ্রিন, নেভি ব্লুর সাথে একটু মিক্সড করে দিবে। তাহলে হয়ে গেল আমার
লেডিবাগ ড্রয়িং এবং কালার, গোবরে পোকা ড্রয়িং কমপ্লিট।